नमस्कार बंधुरा आज নিয়ে চলে এসেছি আরেকটা চ্যালেঞ্জিং ভিডিও। তো আজকে চ্যালেঞ্জে আছে সাদা ভাত, লেবু আছে, এক কড়াই মুরগির মাংস, আর এইখানটায় আছে বিরিয়ানি, এটাই আছে সিদ্ধ ডিম ভাজা। তো দিদির 10 পিস, আমার 10 পিস। তো আজকে চ্যালেঞ্জটা সেই ধামাকাদার হবে। আর আমরা পানিশমেন্ট তো আছে, তো পানিশমেন্ট সেই লেভেলের আছে। তো আজকে পানিশমেন্ট ধামাকাদার পানিশমেন্ট আছে। তো চলো চ্যালেঞ্জটা চটজলদি শুরু করে দিই। তো চলো চ্যানেলটি শুরু করার আগে একটা লাইক, আর চ্যানেলটি শুরু করার বলছি কেন, ভিডিওটি শুরু করার আগে একটা লাইক আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যারা আমাদের চ্যানেলে প্রথম। তো চলো 1 2 3 স্টার্ট। আর এই যে ডিম দিয়ে সীমানা দেওয়া, ডিম দিয়ে সীমানা দেওয়া।
কি ঝাল লেগেছে। ও দাঁড়াবো আমি দাঁড়াবো। হ্যাঁ আমার জন্য দাঁড়াও। ঠিক আছে, তুমি আস্তে আস্তে খাও, তখন দাঁড়িয়ে আছি। তুমি দাঁড়িয়ে থাকতে পারছো, আমি দাঁড়িয়ে যাচ্ছি কিন্তু। বাবা নাক দিয়ে পেন্টু বেরিয়ে যাচ্ছে জালের জন্য। হয়ে গেল না গো, আমি দাঁড়িয়ে আমি আছি। তো পুরো গরুর মতন ঝরিয়ে নিয়েছি বাবা, তাড়াতাড়ির চোটে তাও তো জিততে পারলাম না। আর খুব ঠান্ডা লেগে গেছে। কি খাবে বসে বসে? হ্যাঁ খাবো না, না। তাহলে পানিশমেন্ট দিও। বিরিয়ানি ছাড়া যায়? তো বন্ধুরা এর জন্য পানিশমেন্ট নিয়ে আসছি। তো বন্ধুরা এই ব্যক্তিটির জন্য আমি পানিশমেন্ট নিয়ে চলে এসেছি। সত্যি আমার কপাল খারাপ, খালি হেরেই যাই। তো পানিশমেন্টটা কি, এই দেখো আদা, মাংস খেয়েছে না আদা। তো চলো মাংস খেয়েছি, আদা, এবার পেঁয়াজ রসুনটা নিয়ে আসলেই হয়ে সবই যাবে। হবে, এরপরে পেঁয়াজ আসবে, রসুন তো আগে হয়েই গেছে, রসুনটা তো আমি দিয়েছি। আমার রসুনের ছোবা। তো নাও, ওই তো তুমি আর আমি দুজনে খাই তো, মিষ্টি করে দেবো। তাও আবার নুন ছাড়া, খেয়ে দেখো কিরকম লাগে। ও কাশি হয়েছে তো কমে যাবে। ও খাচ্ছে, আমি মনে হচ্ছে কি ঝাঁঝে মরে যাচ্ছি। চিবাও ভালো করে দেখি, আমি দেখতেই পাচ্ছি না। বন্ধুদেরকে দেখাও একটু যে চিবিয়েছো। তো চলো, চিবিয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। তো চলো, আমার দেওয়া পানিশমেন্টটা কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো না। কে বলেছে? সব ভালো তো।
তো চলো দেখা হচ্ছে নুন দিতে নেক্সট পারতা তো? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আর পানিশমেন্ট হলো কি করে? নুন দেয়া হলো, ওই ঝাঁসটার জন্যই তো দেয়া হলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।